আমার থার্ড ব্লগ হইব মে বি মোস্ট প্রবলি এটা থার্ড ব্লগ হইব। তো আমরা শুরু হয়ে গেছি ইয়াতে যাওয়ার লাগে, আনন্দপুর যাওয়ার লাগে। আর প্ল্যানটা হইলো তার কিন্তু আচানক প্ল্যান, মানে এগুলো আনপ্ল্যান্ডও করতে পারবো আর কি। মিষ্টি ভাই আমি কোনোদিনও ফার্স্ট গ্রাম মেশিন না নিই, ফার্স্ট গ্রাম মেশিন স্টার্ট দিয়েছি না, আজকে স্টার্ট দিয়ে দেখালাম, দেখি লাইক পারি না। মানে ট্রিপটা আনপ্ল্যান, কিন্তু অ্যাকচুয়ালি যেতেছি প্ল্যান করি হয় একজনের আনাত, আমরা একটা বই মোটা ব্যান্ডে আনাত যেতেছি, হরিয়ানা যেতেছি। একটা প্রবলেম হয়েছে নিশ্চয়ই, দেখিলাই জল লিক করে না তা জলের মেবি জল প্রবলেম হলে রং করতে লাগে, রং হয়ে যায় কোনো কোনো সময় নৌকার মধ্যে এরকম প্রবলেম হলে জলের প্রবলেম হয়ে যায়, একটা মেশিনের জিনিসটা হয়ে যায়। এখন বাতিজা স্টার্ট দিয়েছে নৌকাটা, এক ঘোড়া নিয়ে বেরিয়েছে, আমার 2-3 ঘোড়া দিতে লাগছে। এটা যেটা দেখতেছেন আপনার, এটা বইটা হয়, এটা এগুলো অনেক করে থাকে, খুব শক্তি লাগে আর কি ইয়ে করতে, মানে মেনটেন করতে, এটা কন্ট্রোল করতে আর কি। এই মানুষটা আজকে প্ল্যানটা ট্রিপটা প্ল্যান করছে, এই মানুষটা থ্যাংক ইউ করতে লাগে, মারিয়া ওরকমভাবে থ্যাংক ইউ করতে লাগে, দিস কাইন্ড অফ থ্যাংক ইউ আই টেল। তো ওইখানে দেখতে পাইলে আপনারা একটু জুম কম হয়েছে আমার এটা দিয়া, ক্যামেরাটা তো ভালো না, মোটামুটি প্রথম ব্লগিং শুরু করছি তো জাস্ট। তো সানসেটটা মাস্ট ভাই, মানে ভিউটা দেখতে পারেন, সানসেট প্লাস মাছ মারের, মানে দিস ইজ ওয়াসাম, ওয়াও। একটু স্ট্যাটাস দেওয়া চলতেছে, স্ট্যাটাস দিলে আপনি দিরাই ইয়া, তোরা যে সুন্দর লাগে গ্রিন কালারে, থ্যাংক ইউ গো ইয়া। कुछ भी कह लो, शर्मील में नाव लेके घूमने का मजा ही अलग है, मतलब ये दुनिया में, मतलब दुनिया का अलग ही नशा है इसमें। तो मैं मतलब क्या ही बोलूं मैं, मतलब अच्छा लगता है, बहुत ज्यादा अच्छा लगता है। अपना भाई फोन पे बिजी है, मतलब नौकरी गुवाहाटी में करता है, घर पे आया है लेकिन छुट्टी नहीं मिलता भाई, फैमिली टाइम দিব লাগবে। এখন আমরা আনন্দপুর ভিলেজটা ক্রস করলাম, আর এখানে একটা স্কুল আছে, এলপি স্কুল আছে, কিনারে কনস্ট্রাকশনের কিছু একটা কাজ চলে বোধ হয়। এখানে অনেক দিন হয়েছে অ্যাকচুয়ালি আইসি না, আর অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, জায়গাটা অন্যরকম আছে। এখানে থাকে মানে আমরা জিজুবার সাথে জঙ্গল দেখা যায়, কিন্তু রাস্তা আছে এখানে নৌকা স্টপ করবো, স্টপ করে এখানে দেখি। এখানে আমরা ছোটবেলায় আইতাম, এখনো এখানে একটা মেলা, এটার নাম হলো 14 মাদল মেলা। এখানে লোকাল মানুষের কাছে খুবই প্রিয় একটা মেলা আর কি। এখানে অ্যাকচুয়ালি এই জায়গাটা ডুবি যায়, তো এখানে নতুন এমএলএ আমরা বিজয় মালাকার দায় এখানে ঠিক করছে, এটা ঠিক করে দিছে, খুব সুন্দর সিস্টেম এটা করছে। থ্যাংক ইউ বিজয় দা ফর দিস বিউটিফুল ক্রিয়েশন, থ্যাংক ইউ ফর দ্য স্কিম। আমরা আইডিসি এখানে 14 মাদল মন্দিরটা এখানে হয়, আর এখানে মেলাটা এখানে অ্যাকচুয়ালি মাঠ থাকে, মানে যে সময় জল থাকে না এখানে মাঠ থাকে, আর এখানে অনেক মানে অতটুক জায়গা 2 কিলোমিটার জায়গা লয়ে খালি মেলা হয়। আর ওই যে একটু গাছ দেখা যায়, এখানে মানে গাছ বাগ করে, এখানে মানুষ পিকনিক করে। তো আমরা আই গেছি প্রায় 25 কেজি, এখন মেশিনকে থামানো হইব। এখানে মানুষের ঘর অ্যাকচুয়ালি ডুবি যাওয়ার প্রায় ডুবা অবস্থা দেখতে পারবো, এখানে ঘরগুলা ডুবি যাওয়ার, 2টা ঘর দেখা যায় ডুবি যাওয়ার। কিন্তু এই বাড়িতে বোধহয় বিয়ার সাথে কিছু একটা আছে, বাজনা শুনতে পাইলাম আমরা সারিয়ে দিলাম না আগে। তো আমরা এখন আইসি না, আমরা তো পরিষ্কার কেন লাগে জিয়াদাই ঘুরছে তো বন্ধ করে লিছে। আর এখানে বোধহয় কোন দিকে একটা ঘর, আমরা অ্যাকচুয়ালি ভুলে গেছি কোন দিকে ঘরটা, ওই তো বাড়ি। তোমরা এখানে যাবো, কোন দিকে লাগবা? ওহো কোন দিকে নিতে লাগবো? ওই দিকে না, তো আমরা আবার ঘুরাইতে লাগবো নৌকাটা। তো অ্যাকচুয়ালি বাসটা নিতে লাগবো, বাসটা নিয়ে ঘুরাইতে লাগবো। তো আমি ভিডিওটা অফ করলে
তো অ্যাকচুয়ালি একটু কনফিউশন হয়ে গেছে, আমরা একদিকে নৌকা লাগাইছি কিন্তু এইদিকে রাস্তা নাই কোনো, তো আমরা নৌকা আবার ঘুরাইয়া নিতে লাগবো বোধহয়, কিছু একটা করতে লাগবো। আমরা কোন দিকে যাবো ভাতিজা? অন্য কোনো দিকে যেতে লাগবো না? সব কনফিউশনের পরে আমরা আইয়েছি মোটামুটি এখন তো আইতে আইতে বেজান সন্ধ্যা হয়ে গেছে। আমরা মানে আলো থাকতে থাকতে রওনা হয়েছিলাম, কিন্তু আইতে আইতে সন্ধ্যা হয়ে গেছে। কমলের বাড়িতে আইছি আমরা। হ্যালো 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 হে হে খালি আসে তাই তাই লজ্জায় শেষ। তাই আমরা একটা ভাগ্নি, তারা ঘরে আমরা আয়া পৌঁছে গেছি। বা টাইল সুইচ লাগাইয়া জেম্বু গরম মামিমা বোধ আমরা পূজা দেয়। আর ঠাকুরঘর খুব সুন্দর বানছে, তারা খুবই সুন্দর বানছে ঠাকুরঘরটা। তাই আমরা মামিমা আর এখানে সবাই বইয়া গল্প টল্প চলে, এখানে গল্প টল্প চলে। এটা নেওয়া তাইছি আমরা। আর এ তো রাজামশাইয়ের মতো বই থাকে, যেখানে যায় তাই মনে হয় রাজামশাই, আর তাই তো একদম কথাই কয় না, তাই মানে সাইলেন্ট।